হ্যালো বন্ধু, রাজীব টেকনিক্যাল আপনাদের স্বাগত জানাই। আজ আমি শেখাবো কিভাবে আপনি এমআই নোট 4-এ রিংটোন সেট করবেন। প্রথমে আপনি মেন মেনুতে যাবেন, তারপর যাবেন সেটিংয়ে যাওয়ার পর অপশন দেওয়া আছে সিম কার্ড, ওয়াইফাই, ব্লুটুথ, পার্সোনাল হটস্পট, মোড, ডিসপ্লে, ওয়ালপেপার, থিম, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর রিং ভলিউম আপনি কত সাউন্ড দিতে পারেন, কত ফুল সাউন্ড, অ্যালার্ম ভলিউম কত জোর, মিডিয়া ভলিউম আপনার গান কত গান শোনার প্রয়োজন। রিংটোন সেট করার জন্য আপনার আগে দিতে হবে ফোন রিংটোন। ফোন রিংটোন পর আমার এটা দেওয়া আছে, আপনারা যদি এবারে আদার্স দিতে চান আপনাদের অফলাইন, এখানের মধ্যে আপনাদের জনটা পছন্দ হবে বাজিয়ে রাখতে পারেন আপনারা। তারপর আমার এটা দেওয়া আছে, ধরুন আমি এটা দিলাম, অ্যাপ্লাই করবেন, ওকে এভাবে আপনারা রিংটোন সেট করবেন।